হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে আবু আরাফাতুল ইসলাম ফরহাদ। সাম্প্রতিক সময়ে একটি ইলেকট্রনিক্স কোম্পানিতে কাজ করতে গিয়ে শহর, বন্দর এবং সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন শ্রেণীর মানুষ এবং বিভিন্ন রকমের জায়গায় আমাকে ট্রাভেল করতে হয়েছে। কাস্টমাররা একটা প্রোডাকশন হওয়া থেকে শুরু করে কাস্টমারের কাছে পৌঁছানো পর্যন্ত যে টোটাল যে জার্নিটা, এখান থেকে আমার বেশ একটা এক্সপিরিয়েন্স হয়েছে। তো আমি মনে করি যে আমার যেই অভিজ্ঞতাটা হয়েছে এই ইলেকট্রনিক্সের ফ্রিজ এবং ডিপ ফ্রিজ, রেফ্রিজারেটর এবং ডিপ ফ্রিজের ক্ষেত্রে, আমি চাচ্ছি যে আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করতে, যে একজন সাধারণ মানুষ যখন একটা ফ্রিজ বা একটা ডিপ ফ্রিজ কিনতে যাবে, তখন আপনার ফ্রিজের মধ্যে সাপোজ আপনি যখন দোকানে যাবেন তখন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে ফ্রিজের মধ্যে লেখা থাকে ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি, বা আমরা বলতেছি যে ফ্রিজের মধ্যে ইভাপোরেটর, গ্যাসকেট, অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট, এই ধরনের অনেক ধরনের টার্মস আমরা কিন্তু বলে থাকি। তো কিন্তু একজন সাধারণ মানুষ বা একজন আম জনতা, যখন আমি একজন বিং এ নন টেকনিক্যাল পার্সন, আমি যখন একটা ফ্রিজ কিনতে যাব, তখন আমি কিভাবে বুঝবো যে আমার এই ফ্রিজটি একটি ভালো ফ্রিজ কিনছি নাকি আমি একটি খারাপ ফ্রিজ কিনে নিয়ে যাচ্ছি। আমি কি আদৌ কি একটা ভালো ফ্রিজ নিয়ে বাসা যেতে পারছি, নাকি ফ্রিজের নামে আমি একটা বিশের বাক্স নিয়ে যেতে পারছি। তো এই সার্বিক যে বিষয়গুলো আমাদের যে ভোক্তা লেভেলে যারা আছেন, ওনারা যাতে সব সময় যাতে না ঠকেন, তা আমি আসলে কোনো কোম্পানির বা কারো কোনো দিকে কারো কোনো সাপোর্ট না রাখে, খুবই কি বলবো যে খুবই নিরপেক্ষভাবে একজন সাধারণ মানুষ, একজন আম জনতা যখন একটা ফ্রিজ কিনতে যাবে, তখন তার তাৎক্ষণিকভাবে সে কিভাবে বুঝতে পারবে যে সে একটা ভালো ফ্রিজ কিনতে যাচ্ছে, সেই জায়গাটাতে আমার আজকের মূল ফোকাসটা থাকবে। এবং আমার সার্বিক চেষ্টাটাই থাকবে যাতে আমাদের দেশে যে সাধারণ জনগণ বা সাধারণ মানুষজন আছে, তারা যাতে না ঠকে দোকানে গিয়ে বা বাজারে গিয়ে আসন্ন আপনারা কিছুদিনের মধ্যেই আমাদের কোরবানি ঈদ চলে আসছে, সারা বাংলাদেশে লক্ষ লক্ষ ফ্রিজ আপনার মানুষজন কিনে নিয়ে যাবে। ঠিক এই সময়টাতে যাতে কেউ যাতে প্রতারিত না হয়ে ভালো পণ্যটা নিয়ে যেতে পারে, তা আমি আশা রাখবো যে এই খানিকটুকু সময় আপনারা আমার সাথে থাকবেন এবং এই ভিডিওটি দেখে যদি আপনারা মনে করেন যে আপনাদের কোনো হেল্প বা উপকার হতে পারে, আমার সার্বিক চেষ্টাটা, আমার এই কষ্টটা, আমার যে রিসার্চ রিপোর্টটা, এটা আপনাদের অনেক হেল্প হবে। সর্বপ্রথম একজন মানুষ যখন ফ্রিজ কিনতে যায়, যেই জায়গাটা থেকে সে সর্বপ্রথম প্রতারণা হতে পারে, সেই জায়গাটা হচ্ছে একটি ফ্রিজের ভিতরে সিএফটি বা লিটার। আমি এখন আপনাদেরকে যে জিনিসটি দেখাবো, যে একটি ফ্রিজের ভিতরে আন্তর্জাতিকভাবে যেটা স্বীকৃত সেটা হচ্ছে লিটারে। আর আমাদের দেশে কিছু কিছু কোম্পানি যেটা করে থাকে, সিএফটিতে কনভার্ট করে কাস্টমারকে বলে যে আমার ফ্রিজটি এত সিএফটি। কিন্তু সিএফটির যেটা স্ট্যান্ডার্ড নিয়ম সেটা হচ্ছে 28.316, এটা দিয়ে আপনার লিটারে ভাগ করতে হবে। তো ওইটা দিয়ে আপনি যখন লিটারে ভাগ করবেন, তখন অ্যাকচুয়ালি আপনি দেখতে পারবেন যে আপনি ফ্রিজটি আপনি কত সিএফটিতে পাচ্ছেন। তো আমি আমাদের যে কাস্টমার যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা যখন ফ্রিজ কিনতে যাবেন তখন ফ্রিজটি কত লিটারে সেটা অ্যাকচুয়ালভাবে আপনি বুঝে নেবেন। কারণ এই জায়গাটাতে আপনার প্রতারণা হওয়ার শিকার সব থেকে বেশি। কারণ আপনি যখনই বলবেন যে আমাকে এই সিএফটিটা 28-এর জায়গায়, কিন্তু কখনো সে আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য কখনো সে 24 দিয়ে ভাগ দিবে, কখনো সে 22 দিয়ে ভাগ দিবে, কখনো সে 18 দিয়ে ভাগ দিবে। সে তার মন গড়া ভাবে আপনাকে একটা বুঝাই দিবে। কিন্তু যখনই আপনি লিটারে বুঝতে যাবেন, তখন কিন্তু আর তার চুরি করার কোনো অবকাশ থাকবে না। আপনাকে অ্যাকচুয়াল লিটারটা তাকে বুঝাই দিতে হবে।